আজকে আমরা টেক্সট 3 পড়ব। ইনডেঞ্জার্ড অ্যানিমেলস অফ বাংলাদেশ। বাংলাদেশের বিপন্ন প্রাণী। ইনডেঞ্জার্ড অর্থ হলো বিপদাপন্ন বা বিপন্ন। টেক্সট 3তে ইনডেঞ্জার্ড অ্যানিমেলস অফ বাংলাদেশ, বাংলাদেশের যে বিপন্ন প্রাণী রয়েছে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে আমরা বনে 2টা হাতি দেখতে পাচ্ছি। উইল্ড লাইফ ইন বাংলাদেশ ইজ দ্য মেজর অ্যাট্রাকশন ফর দ্য ট্যুরিজম সেক্টর ইন দ্য কান্ট্রি। উইল্ড লাইফ অর্থ হলো বন্যপ্রাণী। বাংলাদেশের বন্যপ্রাণী দেশের পর্যটন খাতের প্রধান আকর্ষণ। অ্যাট্রাকশন অর্থ হলো আকর্ষণ। ট্যুরিজম সেক্টর মানে হলো পর্যটন খাতের, তাহলে বাংলাদেশের বন্যপ্রাণী দেশের পর্যটন খাতের প্রধান আকর্ষণ। দিস হ্যাজ লিড টু মেনি গভর্নমেন্ট ইনিশিয়েটিভস এইমড অ্যাট প্রোটেক্টিং দিস পপুলেশনস ফ্রম ফার্দার ডিক্লাইন। দিস হ্যাজ লিড টু মেনি গভর্নমেন্ট ইনিশিয়েটিভস এইমড, এই কারণে অনেক সরকারি উদ্যোগ নেওয়া হয়েছে। ইনিশিয়েটিভস অর্থ হলো উদ্যোগ নেওয়া। প্রোটেক্টিং দিস পপুলেশনস ফ্রম ফার্দার ডিক্লাইন, যা এই প্রাণীদের সংখ্যাকে আরও কমে যাওয়া থেকে রক্ষা করবে। এই কারণে অনেক সরকারি উদ্যোগ নেওয়া হয়েছে যা এই প্রাণীদের সংখ্যাকে আরও কমে যাওয়া থেকে রক্ষা করবে। দ্য বেন্টেং, হিসপিড হেয়ার অ্যান্ড এশিয়ান এলিফেন্ট আর মেইনলি থ্রেটেন্ড বাই পোচিং অ্যান্ড হান্টিং। থ্রেটেন্ড অর্থ হলো হুমকি, পোচিং অর্থ হলো অবৈধভাবে শিকার, হান্টিং অর্থ শিকার। দ্য বেন্টেং বন্য ষাঁড়, হিসপিড হেয়ার হিসপিড খরগোশ অ্যান্ড এশিয়ান এলিফেন্ট এশিয়ার হাতি। বন্য ষাঁড়, হিসপিড খরগোশ এবং এশিয়ান হাতি প্রধানত অবৈধভাবে ধরা এবং শিকারের হুমকির সম্মুখীন। ইফ দেয়ার পপুলেশনস আর নট মনিটর্ড অ্যান্ড গার্ডেড দে মে সুন বিকাম এক্সটিংক্ট। ইফ দেয়ার পপুলেশনস আর নট মনিটর্ড অ্যান্ড গার্ডেড, যদি এদের সংখ্যা পর্যবেক্ষণ এবং পাহারা দেয়া না হয়, মনিটর্ড অর্থ হলো পর্যবেক্ষণ, গার্ডেড অর্থ হলো পাহারা দেয়া, দে মে সুন বিকাম এক্সটিংক্ট, তবে এরা শীঘ্রই বিলুপ্ত হয়ে যেতে পারে। অর্থাৎ যদি এদের সংখ্যা পর্যবেক্ষণ এবং পাহারা দেয়া না হয় তবে এদের সংখ্যা শীঘ্রই বিলুপ্ত হয়ে যেতে পারে। এতক্ষণ আমরা বাংলাদেশের বিপন্ন প্রাণীর ভূমিকাটা পড়লাম। এখন আমরা এশিয়ান এলিফেন্ট, এশিয়ার হাতি সম্পর্কে জানব। দ্য ট্রাঙ্ক অফ দ্য এশিয়ান এলিফেন্ট ইজ বিলিভ টু কন্টেইন আপ টু 60,000 মাসেলস। ট্রাঙ্ক অর্থ হলো সুর। এশিয়ান হাতির সুরে 60,000 পর্যন্ত পেশি থাকে বলে মনে করা হয়। এটা মনে করা হয় যে এশিয়ান হাতির সুরে 60,000 পর্যন্ত মাসেল বা পেশি থাকে। ইট ইজ ইউজড বাই দ্য এলিফেন্ট ফর ডাস্টিং, ব্রেথিং, ফিডিং, ওয়াশিং অ্যান্ড গ্রাস্পিং অ্যামং আদার ফাংশনস। হাতির যে সুর রয়েছে এটি ধুলাবালি, শ্বাস প্রশ্বাস, খাওয়া, ধোয়া এবং অন্যান্য কাজে আঁকড়ে ধরার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ডাস্টিং অর্থ হলো ধুলাবালি, ব্রেথিং অর্থ হলো শ্বাস প্রশ্বাস, ফিডিং অর্থ হলো খাওয়া, ওয়াশিং অর্থ হলো ধোয়া, গ্রাস্পিং অর্থ হলো আঁকড়ে ধরা। তাহলে হাতির যে সুরটি রয়েছে এই সুরটি ধুলাবালি, শ্বাস প্রশ্বাস, খাওয়া, ধোয়া এবং অন্যান্য কাজে আঁকড়ে ধরার জন্য ব্যবহার করা হয়। দ্য এলিফেন্ট হ্যাজ স্মুথ স্কিন, ইজ গ্রে ইন কালার অ্যান্ড হ্যাজ অ্যান এভারেজ ওয়েট of 2.7 tons for females and 4 tons for males. The elephant has smooth skin. স্মুথ অর্থ হলো মসৃণ, স্কিন অর্থ হলো ত্বক। হাতির ত্বক মসৃণ। ইজ গ্রে ইন কালার ধূসর রঙের, অ্যান্ড হ্যাজ অ্যান এভারেজ ওয়েট অফ 2.7 tons ফর ফিমেলস, এবং মেয়ে হাতির গড় ওজন 2.7 টন, অ্যান্ড 4 tons ফর মেলস, এবং পুরুষ হাতির গড় ওজন 4 টন। Asian elephants are mainly found in Chattogram Hills of Bangladesh, an area less accessible to humans. এশিয়ান হাতি প্রধানত বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ে পাওয়া যায়। an area less accessible to humans. accessible অর্থ হলো প্রবেশাধিকার। এটি এমন একটি স্থান যেখানে মানুষের প্রবেশাধিকার দুরূহ, মানে যেখানে মানুষের প্রবেশাধিকার একদম নেই বললেই চলে। এরকম জায়গায় এশিয়ান হাতিদের পাওয়া যায় চট্টগ্রামের পাহাড়ে। As a result, human-elephant conflicts are few in this region. ফলে এই অঞ্চলে মানুষের সাথে হাতির সংঘাত বা দ্বন্দ্ব কম। কনফ্লিক্ট অর্থ হলো সংঘাত বা দ্বন্দ্ব। The primary threat to the Asian elephant's existence is habitat loss due to the increasing human population. মানুষের জনসংখ্যা বৃদ্ধির কারণে প্রাথমিকভাবে এশিয়ান হাতির অস্তিত্ব হুমকির সম্মুখীন হয়েছে। Additionally, elephants face poaching threats as they are hunted for ivory, food and leather. Additionally, আমরা আরও অতিরিক্তভাবে বলতে পারি elephants face poaching threats as they are hunted for ivory, food and leather. আইভরি অর্থ হলো দাঁত,
ফুড অর্থ হলো খাদ্য, লেদার অর্থ হলো চামড়া। আমরা আরও অতিরিক্তভাবে বলতে পারি দাঁত, খাবার এবং চামড়ার জন্য হাতিরা শিকারের হুমকির সম্মুখীন হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা টেক্সট 3 অনেক সুন্দরভাবে বুঝতে পারলে। একে একে আমাদের টেক্সট 1, টেক্সট 2 এবং টেক্সট 3 অনেক সুন্দরভাবে পড়া শেষ হয়ে গেল। এর পরের ক্লাসে আমরা এই বক্সটি নিয়ে ডিসকাস করব ইনশাআল্লাহ। পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।